Hi friends, welcome to my channel that is Simple Life and Positive Thinking. প্রথমে যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে কালকে আমি যে দুটো ভিডিও আপলোড করেছিলাম হিউজ রেসপন্স পেয়েছি, তার জন্য মেনি থ্যাংক ইউ। আর একটা কথা হচ্ছে যে তোমাদের হেল্প ছাড়া কখনো এটা পসিবল ছিল না। তো তোমরা যে একটা হিউজ রেসপন্স করেছো, সবার যে তোমাদের আমার ভিডিও ভালো লেগেছে, তার জন্য সত্যি আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমাকে অনেকে কালকে কমেন্ট করেছো যে এই সিজনের টাইমে আমরা বাচ্চাদেরকে কি কি খাবার খাওয়াতে পারি। তো সেই নিয়ে আমি অনেক স্টাডি করেছি এবং আমি কুশকে 6 মাসের পর থেকে কেমন একটা ডায়েট চার্টের মধ্যে এনেছিলাম, যখন তার ঠান্ডা লেগেছে কিংবা লাগার একটা চান্স কিংবা একটা প্রবাবিলিটি দেখছি, তো সেই সময় আমি কেমনভাবে ওকে ডায়েট করতাম। তো সেই জিনিসটা আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। তো একটা কথা বলতে পারি, 6 মাসের ওপর থেকে বাচ্চারা হালকা হালকা করে সলিড ফুড খেতে শুরু করে। সেটা 1 বছর হতে পারে, 1.5 বছর, 2 বছর, 3 বছর, সমস্ত এজের বাচ্চারা 6 মাসের বাদের থেকে তাদের জন্য আমি একটা জেনারেল ডায়েট চার্ট বলছি। যখন তাদের ঠান্ডা লেগে যাবে কিংবা লেগে যাচ্ছে, একটা একটা আমরা বুঝতে পারছি যে তাদের হাঁচি পড়ছে কিংবা কাশি হচ্ছে 2-1 বার এইরকম হচ্ছে, সেই সময়ে সব থেকে আগে যেটা দরকার সেটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরেই তুলসী পাতা, মধু, আদার রস, যেটা আমি কালকে বলেছিলাম, সেটা খাওয়ানোর পরেই আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটু লিউকেম ওয়াটার, অল্প একটু উষ্ণ জল। সেইটা খাওয়ালে কি হবে, আমাদের স্টমাক ক্লিয়ার হতে খুব সুবিধা। আর সবসময় জেনে রাখবে, যখন আমাদের ঠান্ডা লেগে যায় কিংবা এই সময়টায় স্টমাক ক্লিয়ার হওয়া খুব উচিত, কারণ বাচ্চারা কফটা মুখ দিয়ে বড়দের মতন তুলতে পারে না কিংবা নোজ ক্লিয়ারটা তাদের পক্ষে সম্ভব হয় না অনেক ক্ষেত্রে। তো সেক্ষেত্রে স্টোমাকের মাধ্যমে যদি সেটা বেরিয়ে যায়, খুব সেটা সুবিধা হয়। তো তারপরে যেটা করতে হবে, এই সময় সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস, যতটা পারবে দুধ জাতীয় খাবার কিংবা দুধটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কারণ হচ্ছে কি, দুধটা অ্যাভয়েড করলে কি হবে, দুধে ম্যাক্সিমাম বেবিদের কি হয়, একটা অ্যাসিড হওয়ার প্রবাবিলিটি থাকে। অ্যাসিডটা যাতে না হয় সেই দিকে কিন্তু সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং যতটা পারবে লিকুইড জাতীয় খাবারের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। যেমন আমরা চিকেন স্যুপ খাওয়াতে পারি, এই সময় বিভিন্ন ভেজিটেবল স্যুপ খাওয়াতে পারি, আমরা ধোসা খাওয়াতে পারি, কিংবা গোলা রুটি যেটা হয় না, পাতলা করে একটা ময়দা দিয়ে তৈরি করে, এই রকম ধরনের হালকা জাতীয় খাবার আমরা খাওয়াবো। কিংবা আমরা সাদা ভাত, তার সাথে ভেজিটেবল স্যুপ করে কিংবা ডালের মাধ্যমে সমস্ত ভেজিটেবল দিয়ে এগুলো খাওয়াতে পারি। কিন্তু আর একটা কথা, এই সময় বাচ্চাকে কিন্তু কখনোই ভারী খাবার খাইয়ে তাদের মধ্যে একটা অ্যাসিড প্রবলেম হলে কি হবে, তাকে একটা এক্সট্রা একটা হেডেক নিতে হবে শরীর থেকে সেই জিনিসটাকে বের করার জন্য। সেটা ভমিটিংয়ের মাধ্যমে হতে পারে, একটা শরীরে সবসময় একটা আনইজি ফিল হতে থাকবে। তো এই সময় সব থেকে এই জিনিসটা হতে দিলে চলবে না এবং সব সময় বাচ্চাকে ইজিলি ডাইজেস্ট হবে এই রকম ধরনের খাবার দিতে হবে। তো আমরা টিফিনে এই টাইমে পোহা দিতে পারি, কিংবা হালকা করে একটা ধোসা বানিয়ে দিতে পারি, কিংবা আমরা একটা রুটি দিতে পারি, সেটা দুধের সাথেও দিতে পারি কিংবা ভেজিটেবলের সাথে কিংবা ডালের সাথে দিতে পারি, যেগুলি ইজিলি ডাইজেস্ট হয়ে যাবে, এরকম খাবার দিতে পারি। কিংবা যদি কেউ ওটস খায়, ওটস খুব ইজিলি বাচ্চাদের ডাইজেস্ট হয়, তো এইরকম ডালিয়া এগুলো দিতে পারি। এরপরে আমরা ঠিক একটা মিড স্ন্যাক্স দেব লাঞ্চের আগে, সেটা 11টা থেকে 12টার মধ্যে হতে পারে। সেই টাইমটায় আমরা কোনো একটা জুস দিতে পারি, ফ্রুট জুস দিতে পারি। যেমন আমরা অরেঞ্জ জুস দিতে পারি, যেগুলো আর কি ভিটামিন সি থাকবে। কারণ আমরা সবাই জানি ভিটামিন সি কি করে, আমাদের শরীরে যত ঠান্ডা যেটা লেগে যায় সেটাকে ঠিক করতে, আমাদের শরীরে আমাদের ইমিউনিটি পাওয়ারকে গ্রো করতে খুব হেল্প করে। তো ভিটামিন সি জাতীয় যে কোনো মোসাম্বি হতে পারে, এখন তো ইজিলি অরেঞ্জ জুস, সেগুলো আমরা দিতে পারি, কিউই দিতে পারি, এর একটা জুস আমরা খাওয়াতে পারি। তারপরে আমরা 1টা থেকে 1:30টার মধ্যে কিংবা 12:30 থেকে 1টা, যার বেবি যেমন টাইমে লাঞ্চ করে, লাঞ্চের টাইমে আমরা প্লেন ভাত কিংবা প্লেন রুটি দিলাম,
আর তার সাথে ভেজিটেবল কিংবা চিকেন স্যুপ দিতে পারি। যদি বাচ্চারা চিকেন না খায় কিংবা আপনারা ভেজিটেরিয়ান হন, তাহলে আপনারা ভেজ দিয়ে একটা কোনো স্যুপ জাতীয়, মানে যেটাই হবে খুব লাইট হবে, কোনো রকম বাটার নয়, কোনো কিছু নয়। এই টাইমে সমস্ত মারা দেখি চিন্তা করে বাচ্চার ওয়েট লস হয়ে গেল, দেখুন এই 2-3 দিন যে টাইমে বাচ্চা ফাইট করছে একটা রোগের সাথে, সেই টাইমে কিন্তু বাচ্চার মানে ওয়েটটা লস হওয়াটা কিন্তু বাচ্চার কাছে একটা ইম্পর্টেন্ট জিনিস নয়। ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেই রোগটাকে কি করে বাচ্চা ফাইট করবে, কারণ সে নিজেই বুঝতে পারে না যে এই টাইমে তার শরীরে কি হচ্ছে। তার নাক কখনো বন্ধ হয়ে যাচ্ছে, কখনো কাশি হচ্ছে, সে ঠিকভাবে খেলতে পারছে না, কথা বলতে পারছে না, তো সে নিজেই প্রচণ্ড ডিস্টার্ব ফিল করে। তো এই টাইমে সবসময় তাকে এমন খাবার দিন যেটা খুবই ইজিলি তার ডাইজেস্ট হয়ে যাবে। এই কথাটা আমি বারে বারে ইউজ করছি, কারণ সত্যি এটা খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর কিন্তু বাচ্চাদের জন্য। বিকেল বেলায় আমরা হালকা অল্প একটু দুধ দিতে পারি। অবশ্যই কাউ মিল্ক যদি দেন, হয়তো অনেকের বাড়িতে কাউ মিল্ক নেন কিংবা কেনা, সেটা অবশ্যই এই টাইমে একটু জল মিশিয়ে দেবেন, কারণ সেটা কি হবে, খুব মানে পাতলা টাইপের হবে এবং এটা ইজিলি ডাইজেস্ট করতে পারবে। আর ফর্মুলা মিল্ক হলেও সেটাকে অবশ্যই একটুখানি পাতলা করেই দেবেন, যে টাইমে কোয়ান্টিটিটা দেওয়া উচিত সেইটা না দিয়ে পাউডারটা একটু কম দেবেন। আর অবশ্যই যাই খাওয়াবেন, যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অবশ্যই গরম গরম খাওয়াতে হবে। এরপরে হচ্ছে আমরা রাত্রেবেলায় ডিনারের কথা বলি। ডিনার হবে একদম প্লেন। সব থেকে ভালো হয় যারা নন ভেজিটেরিয়ান তারা যদি চিকেনটাকে রাখেন, কারণ কি চিকেন আমাদের কি করে, চিকেনের মধ্যে আমরা রসুন, আদা এই জাতীয় পদার্থগুলো দিই, গোলমরিচ গুঁড়ো দিই। তাতে কি হয়, সেটা কি হয়, শরীরে এত সুন্দর একটা হিট জেনারেট করে, যেটা ইনস্ট্যান্ট কাজ হয়। কারণ রাতের বেলায় যখন সবসময় জানবেন বাচ্চারা যখন ঘুমোয়, তখন কিন্তু যে কোনো মেডিসিন বাচ্চাদের শরীরে, বাচ্চা বলে নয় যে কোনো মানুষের শরীরে সব থেকে বেশি কাজ করে। তো সেই ক্ষেত্রে রাতে ঘুমোবার আগে যদি আমরা ডিনারে চিকেন জাতীয় খাবার দিই, যেমন নন ভেজের মধ্যে আমরা চিকেনের কথা বলতে পারি, আর ভেজের মধ্যে আমরা ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর, আদা, রসুন এই সমস্ত দিয়ে একটা স্যুপের কথা বলতে পারি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই সমস্ত দিয়ে যদি একটা স্যুপ টাইপের বানায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটু গোলমরিচ দেবেন। সেটা কিন্তু একটা ইনস্ট্যান্ট হিট জেনারেট করবে, যেটা বাচ্চা রাতের বেলায় খুব ভালো কাজ দেবে এবং সকালবেলায় পটির মাধ্যমে কফটা যেটা সেটা ক্লিয়ার হতে সুবিধা হবে। আর একটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট সেটা বলি, রাতে ঘুমোবার আগে অবশ্যই অয়েল ম্যাসাজ করা। আমি অয়েল তৈরি করার রেসিপিটা আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি আজকে একটু মুখে বলে দিতেও চাই, কারণ সেটা আপনাদের ক্ষেত্রে খুব হেল্প করবে। যেমন আমি একটা খুব ভালো তেল আর কি বানাই কুশের জন্য। এটা আমি সারা বছর, গরম ঠান্ডা গ্রীষ্ম বর্ষা কিচ্ছু নয়, সারা বছর আমি এটা মাখাই। সেটা হচ্ছে আপনাদের বাচ্চার যদি মাস্টার্ড অয়েল শ্যুট করে কিংবা যে তেলটাই শ্যুট করবে, সেটাই আপনারা কড়াইয়ের মধ্যে কিংবা একটা ফ্রাই প্যানের মধ্যে দিলেন, তার মধ্যে বেশ অনেকটা রসুন দিলেন এবং সেটাকে সিমে রেখে দিলেন গ্যাসটাকে। এরপরে কি হবে, রসুন থেকে নিজের ফ্লেভারটা আস্তে আস্তে বাড়াতে শুরু করবে। হিটটা কিন্তু একদম লোয়ে থাকবে, যত লোয়ে থাকবে তত জিনিসটা আস্তে আস্তে রসুনের যে গুণটা সেটা বেরিয়ে আসবে। তার মধ্যে কালো জিরে, লবঙ্গ এবং জোয়ান খুব ইম্পর্টেন্ট জিনিস, এবং মেথি দিয়ে সেটাকে নেড়ে চেড়ে, সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই তেলটা বানানোর ক্ষেত্রে রসুনটা যেন কালো হয়ে পুড়ে না যায়, সবসময় যেন লাল থাকে। এই অবস্থায় ভালো করে নেড়ে চেড়ে যখন বুঝলেন যে সেখান থেকে তেল থেকে একটা স্মেল বেরোচ্ছে, তেলটাকে অফ করে দিলেন এবং ঠান্ডা একটা ঢাকা দিয়ে দিলেন, এবং সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর সেটাকে একটা জারের মধ্যে রেখে দিলেন ছেঁকে নিয়ে। যতবার তাকে তেল মাসাজ করাবেন, অয়েল মাসাজ করাবেন, ততবার হালকা করে গরম করে, যেমন আমি কালকে শিখিয়েছি গলায়, পিঠে, হাতের নখ, হাতের তলা এবং এই জায়গাটা করে, যেটা আমাদের এলবো যেটা হয় সেই জায়গাটায়, এবং পায়ের তলায় ভালো করে রাতের বেলায় মাসাজ করুন। পারলে বাচ্চাকে যে টাইমে মাসাজ করাবেন সেই টাইমে বাইরের সমস্ত জানলা দরজা ঘরের সব কিছু বন্ধ রাখুন এবং চেষ্টা করুন আধ ঘন্টা যেন বাচ্চা ঘর থেকে না বেরোয়। তাহলে কি হবে, তার মধ্যে প্রচণ্ড পরিমাণে ঘাম হবে এবং যার ফলে কি হবে না, শরীর থেকে যত ধরনের
টক্সিনগুলো আছে সেগুলো বেরিয়ে আসবে, যেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। কারণ যত টক্সিনকে আপনি শরীর থেকে বার করতে পারবেন তত কিন্তু বাচ্চা তাতেই মানে সুস্থ হয়ে উঠবে। একটা ইম্পর্টেন্ট কথা বলি, এই টাইমে একটা পলিউশন একটা কজ হতে পারে, সেটা হচ্ছে বাচ্চাদের শ্বাসকষ্ট। খুব ইম্পর্টেন্ট জিনিস, মারা বুঝতে পারেন না, ঠান্ডা লেগে যায় এবং তারপরে তার ব্রিদিংয়ের প্রবলেম হয়। এখন বর্তমানে ইনহেলার দিচ্ছেন ডক্টররা, কোনো ডক্টররা বা নেবুলাইজার দিচ্ছেন। আমি সেগুলো বলতে চাই না, অবশ্যই যে বাচ্চার যেটা প্রয়োজন সেটা দেবেনই, কিন্তু সেই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে ঠান্ডা লাগুক যাই করুন, বাচ্চাকে কিন্তু অল্প উষ্ণ জলে স্নান করানোটা কখনো বন্ধ করবেন না। কারণ স্নানের মাধ্যমে কি হয়, যখন আমরা অয়েল ম্যাসাজ করছি, একটা ভালো বডি ম্যাসাজ নিচ্ছি এবং তারপরে যখন স্নানটা করাচ্ছি, আমাদের একটা লিউকম ওয়াটারে স্নান করছি, আমাদের শরীরটা টক্সিনটা বেরোতে খুব হেল্পফুল হয়। যেটা কি হয়, আমাদের একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যেও পড়ে এবং তার ফলে কি হয়, বাচ্চা খুব রিল্যাক্স ফিল করে এবং তার মাধ্যমে ঘুমোয় খুব ভালো। কারণ এই টাইমে বাচ্চাদের সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে ডিটক্সিফাইড হওয়াটা খুব দরকার, এবং আর একটা যেটা দরকার সেটা হচ্ছে মানে ঘুমোনোটা। কারণ রেস্টের মধ্যে দিয়েই বাচ্চা সব থেকে বেশি ভালো সুস্থ হওয়ার চান্স থাকে। আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যে তুলসী পাতা, মধু এবং আদার রসটা যেটা কথা বললাম, সেইটা যখন কাশি কিংবা সর্দি হয় তখন সেটা আপনারা 2-3 বার খাওয়াতে পারেন। এবং রাতের বেলায় ঘুমোবার আগে বাচ্চাদের যে দুধের নেশা, ব্রেস্ট ফিড যদি করে সেক্ষেত্রে আলাদা, আমি ব্রেস্ট ফিড ছাড়া বলছি, যারা গরুর দুধ কিংবা ফর্মুলা মিল্ক খাওয়ান বাচ্চাদেরকে, তাদের ক্ষেত্রে আমি বলতে চাই 1 চুটকি হলুদ দেবেন। তাহলে কি হবে, শরীরটা গোটা রাত গরম থাকবে এবং খুব ভালো একটা এফেক্ট দেবে। একটা কথা বলতে পারি, এই সময় নিজেকে ধৈর্য হারালে চলবে না, কারণ সেই বাচ্চাটি কিন্তু একটা রোগের সাথে ফাইট করছে। নিজের ধৈর্যটা বজায় রাখুন এবং বাচ্চাকে খুব ভালোভাবে টেক কেয়ার করুন, এবং যার দ্বারা সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আমরা যখনই কুশের মধ্যে একটা হাঁচি কিংবা কাশি অল্প একটু হয়, আমরা এই সমস্ত জিনিসটা শুরু করে দিই এবং শুরু করার পরে দেখি প্রথম 2 দিন হয়তো বা একটু প্রবলেম হয়। কারণ এই সমস্ত রেমিডিসগুলো যদি আপনি প্রথম কিছুদিন আগের থেকে শুরু করে দেন, তাহলে সেক্ষেত্রে সুস্থ হতে বাচ্চারা একটু 2-3 দিন সময় লাগলেও বাচ্চারা কিন্তু একদম পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়। কারণ আমার মনে হয় মেডিসিন অবশ্যই নেওয়াটা তো খুব দরকার, ডক্টর যেটা বলেন সেটাকে শোনাটাও খুব দরকার। মেডিসিন নেওয়ার আগে, মেডিসিন চলার সাথে সাথে এই সমস্ত হোম রেমেডিসগুলো আমরা যদি করি তাহলে সেটা অনেক বেশি হেল্পফুল হয়। আজকে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন অবশ্যই দেবেন। যদি কারোর মনে হয় আমার ভিডিওর মধ্যে কোনো প্রবলেম হচ্ছে কিংবা আমার ভিডিওতে কোনো টপিক ইনক্লুড করলে সুবিধা হয় তাদের, অবশ্যই সেগুলো জানাবেন। কারণ আপনাদের সাজেশন আমাদের জন্য খুব দরকার, এবং আরও যেটা দরকার সেটা হচ্ছে শেয়ার করা। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু বান্ধবের সঙ্গে, রিলেটিভদের সাথে শেয়ার করুন, কারণ আপনাদের ছাড়া আমি কিন্তু নাথিং, একটা কথা ভেবে রাখবেন। আর যা কিছু করছি আপনাদের সাথে একটা বন্ডিংটা তৈরি করাটা খুব দরকার। আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, তো সেই ক্ষেত্রে প্লিজ আমার সাথে থাকুন, আমাকে হেল্প করুন আমার একটা লাইফের যে নিউ জার্নি সেটাকে সাকসেসফুল করার জন্য। কারণ আবারও শেষে বলছি, আপনাদের ছাড়া আমি যে কাজগুলো করছি সেগুলো ইম্পসিবল। থ্যাংক ইউ, গুড নাইট। আর আমরা 2 দিন বাদে একটা ভ্যাকেশনে যাচ্ছি, তো সেই ভ্যাকেশনটা একটু সিক্রেটই থাকুক। ভ্যাকেশনের সমস্ত আপডেট নিয়ে আমি কালকে আসব, এবং তারপরে ভ্যাকেশনের কোথায় কি করলাম সেই সমস্তগুলো তো আপনাদের সাথে শেয়ার না করলে হবে না, তো সেগুলোও করব। আর থ্যাংক ইউ এগেন, গুড নাইট, বাই।